হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল রসগোল্লা। তো আজকে আমি পার্ট 1 আইবুড়োভাতে যে গিফট পেয়েছি আমি সেইগুলো এখন দেখাতে চলেছি। পার্ট 1 কেন বলছি, কারণ হচ্ছে যে এটা আমার বাড়ি থেকে মানে পিসিরা দিদারা এইসব দিয়েছে আমার দিক থেকে। সেই আইবুড়োভাতে যে গিফটগুলো পেয়েছি সেগুলো আজকে দেখাতে চলেছি। এইগুলো আবার কালকে ফলস পিকও করতে চলে যাবে, তাই জন্য ভালো না আজকে ঝটপট করে দেখিয়ে দিই। ক্যামেরার উপরে বোন ধরেছে, তাই জন্য ভালো দেখিয়ে দিই। চলো, এটা প্রথমে দেখাচ্ছি। এটা দিয়েছে বড় পিসি, ঠিক আছে। এটা আমার খুবই পছন্দ হয়েছে, মানে এত ইউনিক কালার, আনকমন কালার। তো এই কালারটা আমি সত্যি এত শাড়ি ঘেটেছি না তো এতদিন ধরে এই বিয়ে কেনাকাটি করতে গিয়ে, কিন্তু আমি একটাও এরকম শাড়ি দেখতে পাইনি। তো সত্যি খুব ইউনিক কালার। দেখো এটা কি কি কালার বলে, এটা হয় ছাই ছাই, ও যাই হোক হবে। তার সঙ্গে এই যে পিঙ্ক কম্বিনেশন। তো আমার বৌদিরা বলে এখন লাল হলুদ সবাই মানে দেবে এবং পরবিও তুই। তো এই কালারটা সত্যি আনকমন কালার, মানে এতদিন আমি বড় বাজারে পর্যন্ত খেটে এসেছি এইরকম শাড়ির কালার আমি একটাও দেখিনি। তো দারুণ লেগেছে এটা, অবশ্যই এটা আমি পরবো। তো সেই এখন দোকানের শাড়ির মতন এইরকম করে উড়িয়ে একদম পাশে রাখবো, ঠিক আছে। তারপরে আরও একটা শাড়ি, আমার দুই বড় পিসি কিন্তু প্রায় পিঙ্ক পিঙ্ক এসেছে। এই শাড়িটা কি ভাগলপুরি শাড়ি, তাই তো। এইটাও খুব সফট, পিসি জানে আমি পিসি ফোলা ফাপা একদম শাড়ি পরতে পারি না, তো একদম সফট একটা শাড়ি দিয়েছে। খুব সুন্দর, খুব সফট, খুবই সফট। এটাও ফলস পিকও করতে দেবো, মানে কারণ হচ্ছে বিয়ের সময় আমি ওটা পরবো, মানে এই কদিনে। তাই জন্য ভাবলাম না আগে ফলস পিকও করতে দিই, কারণ এই ফোলা আমরা যেহেতু সত্যি কথা মোটা মানুষ, এই ফোলা ফাপা শাড়ি পরলে একদম ভালো লাগবে না। এই যে এটা এখন হয়তো ব্লাউজ পিস বানানো যাবে না, কিন্তু ফলস পিকোটা অবশ্যই করে নেবো। এরপর মেজো না সেজো পিসি এটা দিয়েছে একদম হলুদ টুকটুকে একটা, কি বলবো এটা জামদানি না কি বলে আমি জানি না। এটা আর খুলছি না। এটা একটা শাড়ি, আর সব শাড়ির সঙ্গে কিন্তু ব্লাউজ মানে ডিপ পিস তো আছে এবং ব্লাউজ আর সায়া দুটোই দেওয়া আছে, সেগুলো দেখাচ্ছি। এরপর এটা দেখাচ্ছি 9 পিসির শাড়ি, মানে আমার ছোট পিসি এই শাড়িটাই বলেছি নিয়ে যাবো, এটা খুব পছন্দ হয়েছে আমার। দেখা যাচ্ছে তো, এটাও এখন ব্লাউজ পিস বানানো যাবে না, তো এখন যা হোক করতে হবে। এরপর একটা দেখাই, এই এই গিফটটা আমি এত গিফট মানে আশীর্বাদ বলো আইবুড়োভাত বলো এত গিফট পেয়েছি, তার মধ্যে আমি সবচেয়ে পছন্দ কারণ হচ্ছে যে এটা একটা চুড়িদারের পিস আছে যেটা আমি বানিয়ে শান্তি করে পরতে পারবো, যেটা আমি শাড়ি পরে সেই শান্তিটা পাবো না, এবং খুব সুন্দর। আমার খুব ভালো লেগেছে, এটা দিয়েছে বড়দা বড় বৌদি দিয়েছে, খুব সুন্দর হয়েছে এটা। এটা আমি পরে বানাবো, কারণ এখন বানালে সে বুঝতে পারবো না। মানে আমি বানাবো, ঠিক আছে। দাদা সব বোন গিফট নিয়ে নিচ্ছে, কোনটা থাক বসাতে পারবে সেটাই হচ্ছে মানে চিন্তায় আছে। এইটা কে দিয়েছে, হ্যাঁ এটা একটা কাকা এবং কাকিমা দিয়েছে। এই যে কিন্তু বিয়েরটা কি করে হল করবি তুই? বিয়ের তো আমরা খুলে ফেলবো। সেটা তোরা করবি আর ওসব হবে না। হ্যাঁ, আরো একটা সুন্দর শাড়ি আছে। এখন না শুধু মানে হলুদ
লাল, পিঙ্ক এইরকমই হয়েছে। এই যে এটাও একটা হলুদ শাড়ি, দেখি বলে আমি জানি না শাড়ি তাঁতের শাড়ি। যা হোক একটা হবে। এটা শেষ দিদা, শেষ দাদু দিয়েছে, মানে আমার বাড়ির দিক থেকে শেষ দাদু শেষ দিতে দিয়েছে, পুরো একদম হলুদ টুকটুকে। অনেক হলুদ শাড়ি, অনেক হলুদ শাড়ি। বিশেষ করে চুড়িদারের পিচটা পেয়ে যে আমি কি কি শান্তি পেয়েছি আর কি যে আনন্দ পেয়েছি এত গিফটের মধ্যে, বলে বোঝানো যাবে না। যাই হোক, আর এছাড়াও আমি অনেক কি বলবো ওটা ক্যাশ পেয়েছি গিফট হিসাবে। তো চলো পার্ট 1 টাটা বাই বাই। সেকেন্ড পার্টে কি আসছে আমিও এখনো জানি না, তোমরা এখনো জানো না। আশা করি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো। চলো।